أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كذبت قوم لوط بالنذر إنا أرسلنا عليهم حاصبا إلا آل لوط نجيناهم بسحر نعمة من عندنا كذلك نجزي من شكر ولقد أنذرهم بطشتنا فتماروا بالنذر ولقد راودوه عن ضيفه فطمسنا أعينهم فذوقوا عذابي ونذر ولقد صبحهم بكرة عذاب مستقر فذوقوا عذابي ونذر ولقد يسرنا القرآن للذكر فهل من مدكر. الحمد لله رب العالمين والعاقبة للمتقين الصلاة والسلام على سيد المرسلين خاتم النبيين محمد وعلى آله وصحبه أجمعين. أنبياء واقعات یا اللہ کی نافرمان قوموں پر یہ کسی اللہ طرفین عذاب ہے لو تو تیری مثالیوں دن اللہ تعالیٰ اپنی دپنی سمے دھرو تو یعنی جے کون اللہ کی نافرمانی کروں نبی کی مخالفت کروں دینے پسند دور جاتے ہوتے ہیں تن کا تنبیہ کرتا ہوں تو یہ سلسلہ حضرت نوح علیہ السلام حضرت صالح علیہ السلام حضرت ہود علیہ السلام ان چی قومہ سے تذکرہ کرن اتا حضرت لوط علیہ السلام ان چی قومہ سے اکام معاملہ کرن گیلو تیجی حال اشارہ کرن ہوتے وانٹے ہم بکلتا حضرت لوط علیہ السلام بلن حضرت ابراہیم علیہ السلام چی بھوشی پوت پوتنو بلن ہوتا یا مپلیہ بہت بہت منصبر ہو رہا ہوں برحال تنچے رشتہ دار کو تے یعنی تنچے سری بلکہ تنچے تربیت بھی تر وارڈر لکھتے ہیں حضرت لوط علیہ السلام جی قومہ سلسلہ تھوڑے کو سامن گلے ہوتے کہ ایک ترین شرک نبیہ کی مخالفت یہ سکید ہوتی کہ تنچے سری اور لی بے حیاء قوم ہوتی امولا سے غلط کام کرو چی یہ بیماری ہم چیزیں کرو دی حضرت لوط علیہ السلام بارہا تک سمجھو لے اللہ کی وعیدوں سنگ لے دھمکیوں دے لے کہ اگر تمہیں مانو چینا اللہ طرف نعذابے تھلو تیل تک انہوں حروس سکو چینا تیٹ امار مزاق اڑھو لے اللہ کی عذاب آسو کو مزاق اڑھو لے زٹلو لے یہ تو کسی داؤں چے تے کسی داؤں چے لیکن جے کہتا اللہ سو عذاب آئے لو ترین بجی کنتے ہو چیز تن کا ورو سکر ہی اللہ تعالیٰ سنتے ہوتے قذبت قوم لوط بالنذر لوط چی قوم کو دھمکیا سکلو لی یا نبیان سکلو لی نذیر چی جمع نذر بلن نبیان کو بلتا چکن بھیونو آئے لی اسی قد انذار دکن بھیونو جا سبق کو دھمکیا سبق کو ایتا دنیا چیزو مفسرین برلا کہیں گا مراد جاؤں سکتا ایک کہتے ہیں رسولہ کو سکلو لے دوسرے رسولہ تو دیکھوں تھی جن کا دھمکیوں جنگی لئے تھی عذابہ چی وارننگ جنگی لئے تھی شریعت چی مخالفت کرو چاہو پر تکا کو تو سکلو لے اِنَّا غُسَلْنَا عَلَيْهِمْ حَاصِبًا إِلَّا آلَ لُوط نَجَّيْنَاهُمْ بِسَحَبْ نِعْمَةً مِّنْ عِنْدِنَا كَذَلِكَ نَجْزِي مِنْ شَكَبْ حاصب بلن فترہ سو کوس طوفانی ہوا سلتا سری فترے کو سلتا تیہنگا اللہ تعالیٰ سنگلو جائے لوط علیہ السلام کے قوموں پر جب تو عذاب ہے لو تیجے بھی در ایک دن جائے پر فترہ تو مسلسل پوس پڑ دوسرے دن کی سگلی زمین ابترن گئے کسی کولی ابترن گئے کسی اڑتن گئے سگلی پلٹن گئے تھی زمین ہنگا اللہ تعالیٰ ایک چیزے سو حوالہ دے لاتے دوسرے گڑھ دوسری چیزے سو حوالہ دے لاتے
ইঙ্গা আল্লাহ বলতে ইন্না আরসালনা আলাইহিল হাসিবা, আমি তেঞ্চা উপর ফাতরাস তুফান হাঁড়লে ইল্লা আলু ইল্লা কে নোচি মানতেরি মানুষে যে কোন নোট উপর ইমান হাঁড়লে হতে তেল মরলে বাকি সম্মা তো তুফান তবা কেলো নজ্জাই না হুম বেসাহাব তুফান সকনা এলো ফালাম আল্লাহ তালা আদরতে লুত আলাইহিস সালাম আনি তিনচি কম যে কোন ইমান আল্লাহ তিনচি আমার বলিক মানচে হতে বাদ মুফাসসিরিন বরলা সিফ তিনচি ধো বিজু কোন ইমান আল্লাহ এটলা সরকে তিনচি নেলিকো ইমান আল্লাহ তিনচো কা তিনসো আলম হত কেটলো তিন বরদাশ কেলে হত আল্লাহ তালা ইনকা বললো শহরি বক্ত ফালা ফুড়ে কাস তুমি আপলে ইলাকা তখন ভার পড়াবো রাতি হারি রাত আর রাত ভার পড়াবো যে গেতা দেন আপনি বস্তি দূর দূর গেলে তখন সকনা ভিতর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুফানি হাওয়া ফাতরে আসমানা উপর পড়ু শুরু কেলে আল্লাহ বলতা নজ্জাইনাহুম বিসাহাব তেঙ্কা লূত আলাইহিস সালাম চি কোমা যে গেতা আল্লাহ সু আযাব আইলো তখন আল্লাহ তাআলা হযরত লূত আলাইহিস সালাম আনি তেঞ্চে উপর যে কোন ঈমান আনলে হতো তেঙ্কা বরাবর বলতা আমি তেঙ্কা শহরিতে বক্তার নজাত দেলে মানে তিকা তো বস বললে ফালা ওখতা ফালা বাঙ্গে পড়লো যখন তো টেম না তা তেটে মার তিঙ্গান ভার পড়া পারলে মানুষ কো পালাউছে না তুমি ওসা নিয়ামত মিন ইনদিন আল্লাহ বলতে হে যে কে তেঙ্কা বরাবলো হে আমি নিয়ামত তেনসো কাই কমাল না মে মরবলো তেঙ্কা কদালিক নজজি মান শুকর তে কে কা বরাবলো এক কায়দা সঙ্গে যে কিছু তেঙ্কা আমি বরাবলে কিছু তে যে কোন আল্লাহ সো শুকর আদা করতা তেঙ্কা আমি আল্লাহ যে আসবাব সুন বরাবতা আল্লাহ সু শুকর বলান কা আল্লাহ চিজ আপনি একুচে আল্লাহ চে নবিয়া চিজ আপনি একুচে শরীয়তে মোতাবেক সালুচে গুনাহ পশুন বরুচে যে কোন গুনাহগার বাটে তিনচে পশুন আপনা আপন বরাউচে দিনেচে কাম করতে রাউচে যে কিছু শরীয়তে মোতাবেক আমকা জিন্দগি গুজরুচো মৌকা মিলতা কিছু আমি জিন্দগি গুজরুচে হেকা বলতে আল্লাহ তো শুকর আল্লাহ বলতে কদালিক নজজি মান শাকর যে কিছু হযরতে লূত আলাইহিস সালাম তিনচে কওমা আমি দুশমনা পশুন তে ডমার নজাত দেলে যে কোন তে ডমার আজাব ইউসো তো আল্লাহ সো ইসি কাজ যে কোন আমস শুকর আদা করতে নে পন্তেও টেমার রাও পন্তেও জমানা ভিতর রাও তেঙ্কা আমি ইসি কাজ আজাব আপসু বরাও তেলে ওলাকাদ আনদারাহুম বাতশাতানা আজাব ইসি কাজ আইলো আল্লাহ বলতা আমি তেঙ্কা আপলে বক্স বল আজাব শক্তি ধর পকড় কিছু বলতা আমি আপলে আজাব আপসু তেঙ্কা ভিড়লো হতে হযরতে লূত আলাইহিস সালাম বর্ষান বর্ষে তেঙ্কে সমঝোতে রে জুড়োতে রে কে আল্লাহ সরি শিরক কর না খাত আল্লাহ কি না ফরমানি কর না খাত এ বেহায়াই চে গলত কাম কর না খাত আল্লাহ পসন্দ নাই হে কোনতি কম তুমচা না ফুড়ে ইসলে গলত বেহায়াই চে আনি গায়র ফিতরি কাম কয়ের না সখ্তি সরি তেঙ্কা সমঝোতে রে ফতামার বিন নুর ই ধমকিয়া তেন সুটলোলে তোমারা তোমারা মানে শক করুচে এক শক কেলে আরে সুটলোলে নজর বলে ধমকিও তিজে মক্কা দারে যে কে আল্লাহ তালা এক মুদ্দরস তেঙ্কা মোহলত দেলো টাইম দেলো চান্স দেলো তুমি কিছু সমলা নবী মুস্তাকিল সমঝোতে হতে নবিয়া ধমকি দিতে হতে আল্লাহ তালা সো ওয়াক্ত রাখা যে কে তা সমঝোন করুন সবস হুজ্জত তমাম দাতা তত আল্লাহ সাদা মিলা রাতা রাত হিংকা ফেটোলে আল্লাহ তালা হযরত লূত আলাইহিস সালাম আনি মুমিন যে কটলে হতে রাতা রাত তিঙ্গা তখন ওয়াজ বললে তেজে মক্কা দালে ওয়ালাক সবহাহুম বুকরা বুকরা বলে ফালা ওয়াক্ত সটে ফালা ওয়াক্ত তিনচে উপর সবহাহ বলে দিশা তো হামলা ফালা ওয়াক্ত সবহাহুম আযাবুম মুস্তাকিল মুস্তাকিল রাউস তিনচে উপর আযাব আইলো সবহাহুম বুকরাতান আযাবুম মুস্তাকিল ফালা ওয়াক্ত মুস্তকিল দায়মি তিনচে উপর আযাব আইলো আরে আযাব ইসলো হতো খালি দুনিয়া ভিতর কে খতম করলে হো আযাব মেলামক বরজখ ভিতর কো সলতে আসে ওসে কিয়ামতে দিসা আনি তেজে মক মুস্তকিল হামেশা হামেশা সবর তো আযাব রতো খতম না হতো আযাব না মুস্তকিল বলে হামেশা রাউন তো আযাব তাসব বললে বলে কো সুবহাহুম বুকরাতান আযাব মুস্তকিল ফালা ওয়াক্ত তিনচে উপর হামেশা হামেশা রাউন তো আযাব আইলো ফযুকু আযাবি বনুদুর ফরিশতে জঙ্গা বললে ফরিশতা তুর আল্লাহ তালা সাংলো তুমি সাঙ্গা কি মোদো আজাব তুমি সাখা পালা মজি ধমকিয়া পালা তুমি কিসি দালে আই কেতে না কেন তুমি মজা পড়োতে হতে ঝুটলোতে হতে আস পালা
ودو عذاب شيء مي جلي دھمکیو کہ دو اثر کا نہ لو ولقد يسرنا القران للذكر فهل من مدكر امي هو قران نصيحت حاصل کرو چا سبب بلی آسان کے لئے پاٹے کنیو نصیحت حاصل کرتے لئے پاٹے کنیو عبرت حاصل کرتے لئے پاٹے کنیو تکا والخط لئے تکا آٹو دھرو تلے ہی اللہ تعالیٰ بلتا کہ ہی واقعات بار بار اللہ سنگتے وٹے واقعات بار بار بلتا فلا موتو عذاب یعنی ہر قومات کی مخالفت اس لیے اچھی کہ انچوں پر عذاب ان کے ضروری ہوتے تازب ہر قوموں پر اللہ عذاب دلو یعنی ہر عذاب ہر قومات کی داستان اسے اچھے تیجے سبب عبرت گھن تیجے نامی عبرت گھنو سکتا تازب ہر قومات کے واقعہ مک و عبرت گھنا برو اللہ تعالیٰ سنگ لو اللہ تعالیٰ اسے چیزوں بلخن اپلی اصلاح کرو مرو خوڑی سر اللہ راضی کرو چنگ توفیق نامین و آخر دعوانا الحمدللہ.